সাকিব শুনস আমি তোমার জান সীমা বলছি। সাকিব শুনস আমি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমার জিএফ যখন আমাকে ফোন করেছিল তখন কিন্তু একটা রিংটোন বাজতেছিল। তো এই রিংটোনটি কিন্তু আমি আমার মোবাইল ফোন দিয়ে তৈরি করেছি। তো আপনারা চাইলেও আপনাদের মোবাইল ফোনের জন্য এই ধরনের রিংটোন তৈরি করতে পারেন, বা আপনার নিজের নাম দিয়ে বা আপনার প্রেমিকার নাম দিয়ে তৈরি করতে পারেন, বা যে কারো নাম দিয়ে এই ধরনের রিংটোনগুলো তৈরি করতে পারেন। তো এই ধরনের রিংটোন কীভাবে তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি কীভাবে আপনারা এই ধরনের রিংটোন তৈরি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, রিংটোন তৈরি করার জন্য সবচেয়ে প্রথমে আপনাকে দুইটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো সফটওয়্যার দুটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনার সার্চ বারে গিয়ে লিখবেন T2S। তো এরপর সার্চ দেবেন। তো সার্চ দেওয়ার পর এরকম একটি অ্যাপ পেয়ে যাবেন, T2S টেক্সট টু ভয়েস। তো অ্যাপটি আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর এটা ওপেন করবেন। তো ওপেন করার পর আমি দেখতে পাচ্ছেন যেখানে আমি একটা কিছু লিখে রাখছি। তো দেখতে পাচ্ছেন এখানে সাকিব শুনছো আমি তোমার জান সীমা বলছি। তো আপনারা চাইলে আপনাদের সাকিবের জায়গায় আপনার নাম, বা সীমার জায়গায় আপনার জিএফের নাম দিতে পারেন, বা আপনার যা কিছু লিখতে পারেন। তো এরপর আপনার মেন যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার ভয়েস। তো ভয়েস চেঞ্জ করার জন্য এখানে সেটিংস, তো সেটিংয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনাদের বাংলাতে ইংলিশ দেওয়া থাকবে, তো এখান থেকে আপনারা বাংলা করে দেবেন। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়া 5 দেওয়া আছে। তো এখানে আপনাদেরকে বাংলাদেশ দেওয়া থাকবে, তো এখান থেকে আপনারা ইন্ডিয়া 5 করে দেবেন। তো 5 করে দেওয়ার ফলে আপনাদের যে ভয়েস সেটা আপনার মেয়েদের কণ্ঠ হয়ে যাবে। তো এরকম, সাকিব শুনছো আমি তোমার জান সীমা বলছি। সাকিব শুনছো। তো এরপর আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন 3 ডট, তো এখানে ক্লিক করবেন। এরপর দেখতে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে MP3 ফরম্যাট ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে বিট রেট, তো এটা আপনারা হাই কোয়ালিটি করে দেবেন। এরপর সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আননেম, তো এখানে আপনারা একটা নাম দিবেন। তো আমি এখান থেকে GF আর দিলাম। তো এরপর সেভে ক্লিক করে দেব। তো দেখতে পাবেন সাকসেস। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আর একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা লিখবেন অডিও এডিটর। তো অডিও এডিটর লিখে সার্চ দিলে ফার্স্ট আপনারা একটা সফটওয়্যার পেয়ে যাবেন, মিউজিক এডিটর। তো এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছেই সেই জন্য এখানে ওপেন লেখা আছে, তো আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। তো এরপর এখানে দেখতে পাবেন এডিট অডিও, তো এখানে ক্লিক করবেন। তো অডিওতে ক্লিক করার পর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে চান তাহলে সুরটা ডাউনলোড করে নিতে পারেন ইউটিউব থেকে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আপনারা যে কাজটা করবেন এখান থেকে মিক্সিং, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখছেন সোর্স অডিও, তো এখানে প্লাসের আইকনে ক্লিক করে আপনারা যে ভয়েসটা তৈরি করছেন সেটা এখানে সেট করে দিবেন। তো আমরা লিখেছিলাম GF, তো দেখবেন GF রিংটোন। তো এটা সিলেক্ট করে দেব। এরপর দেখতে পাচ্ছেন কনফার্ম, তো এখানে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এরকম আপনার আইকন আসবে। তো এখানে দেখতে পাবেন উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখবেন যে আপনার যে বাঁশির শোটা সেটা কিন্তু আবার তৈরি হয়ে গেছে। তো সেটা রিংটোন হিসেবে সেট করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে যাওয়ার পর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার যে রিংটোন, তো দেখতে পাচ্ছেন এখানে, তো আমি সিম 2তে সেট করব। তো এরপর প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যদি বাঁশির সুর লিখে ক্লিক করেন, অর্থাৎ আপনার যে লেখাটা আপনি রিনেম করছেন সেটাতে ক্লিক করলেই এখান থেকে আপনার শো করবে। তো দেখতে পাচ্ছেন এটা আমি কিন্তু তৈরি করেছি বাংলা সেট বাঁশির সুর। তো এখানে ক্লিক কর, তো এখানে আমরা ক্লিক করে দেব। তো এরপর ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পর দেখতে পাই এখানে কিন্তু সেট হয়ে গেছে। তো এখন যদি আমাকে কেউ কল করে তাহলে কিন্তু এই রিংটোনটি বাজবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।